प्रिय बंधुरा आज आम्रा ए भिडियोते जानबो एक जोन रुटीवाला एवं एक टी माछेर विस्मयकर घटना सम्बन्धे। माछेर पेट थेके एमन की जिनिस बेर हलो जेटा देखार पर आपनाराओ अबाक हये जाबेन, ताई एई घटनाटी विस्तारित जानार जन्य सम्पूर्ण भिडियोटी अवश्य देखबेन आर भिडियोटी लाइक करे चैनलटीके सबस्क्राइब करे राखबेन। बंधुरा इरानेर एक बादशार अभ्यास छिलो से रातेर बेलाय छद्मबेशे प्रासाद थेके बेरिये जेतो जाते करे निजेर राज्येर खोज खबर राखते पारे, लोकेदेर अवस्था जानते पारे जे आमार राज्ये के के खुशी रयेछे आर के दुख कष्टेर मध्ये रयेछे। एकदिन से बादशाह फकीरेर बेश धरे प्रासाद थेके बेरिये पड़ल आर बाजारे घुरे फिरे एकटी रुटिर दोकान पास दिये अतिक्रम करल। दोकानेर भितरे एकटू लाइट जलछिल, बादशाह उकी मेरे देखल तो से देखते पेल जे रुटीवालाटी मसलाय बसे अल्लाह तालार काछे दुआ करछे आर तार चोख दिए अश्रु झरछे आर से केदे केदे फरियाद करछे, ए आमार परवरदिगार आपनी आमादेर सृष्टि करेछेन आर आपनी आमादेरके पालन करेन, आमरा सर्वत्र आपनार उपरे निर्भरशील, आमरा आपनार उपरे भरोसा करी, आपनी कादिर, आपनी सबकिछुर उपरे कुदरत राखेन आर आपनी जा चान ताई घटे थाके। आमरा आपनार हुकुमेर काछे माथा नत करे दी आर आपनार खुशीतेई आमरा राजी थाकी। से रुटीवाला व्यक्तिटी बार बार एई कथागुली बोलछिलेन। बादशाह तार एई अवस्था देखे अनेक अबाक हये गेल आर मने मने भाबते लागल अल्लाह ताआलार एतो फरमाबरदार आर इबादतकारी व्यक्ति आमार राज्ये आमी पूर्वे कोनोदिनो देखिनी। किन्तु एखन प्रश्न हलो जे एई रुटीवाला जे कथागुली से मुख दिए बोलछे सेगुली कि से सत्यि आमल करे। आमार उचित जे आमी तार परीक्षा नी आर देखी जे से कतटा आल्लाह ताआलार उपर भरोसा राखे आर जदि से आमार परीक्षाय उत्तीर्ण हय ताहले आमी ताके एतटाई सम्मान प्रदान करब जे आज थेके पूर्वे आमार राज्ये काउके अतटा सम्मान देवा हयनी। एई भेबे बादशाह दोकानेर दरजा नेड़े आवाज दिल तो से रुटीवाला व्यक्तिटी जयनामाज़टी रेखे उठे पड़ल। आमरा आपनादेरके पूर्वेई बोलेछिलाम जे बादशाह एकजन फकीरेर कापड़ पड़ेछिल, सुतरां से रुटी बिक्रेता लोकटी तार संगे खूब नरम भावे कथा बोलल, भाई तुमी के, तुमी आमार काछे कि चाच्छ? तो बादशाह बोलल, मियानान भाई आमी एकजन फकीर आर आजकेई आमी एई शहरे आसलाम, आमाके खावार जन्य रुटी दिन। किन्तु रुटिर मूल्य देवार मतो पैसा आमार काछे नेई, किन्तु आमार काछे एकटी आंगठी रयेछे, एटी आमी तोमाके देव, तुमी एई आंगठीटी रेखे दिओ, जखन आमी तोमाके रुटिर टाका दिये देव तखन तुमी आमाके आमार आंगठीटी फेरत देबे। से रुटीवाला व्यक्तिटी कोनो कथा ना बोले तार काछ थेके आंगठीटी निये ताके एकटी रुटि दिये दिल। फकीर अर्थात से बादशाह रुटीटी निये सेखान थेके दोआ दिते दिते चले गेल। रुटि बिक्रेता लोकटी फकीरेर सामनेई तार आंगठीटीके बेपरोवार संगे तार तहबिले रेखे दिल। परेर दिन सकाल हुआ मात्रई बादशाह तार ओजिर के हुकुम करल जे अमुक जायगाय एकजन रुटि बिक्रेता रयेछे, तुमि से रुटिवालार काछे जाओ, तार तहबिले आमार आंगठीटी रयेछे, तुमि जे करेई होक जे पद्धतितेई होक सेई आंगठीटी तार काछ थेके निये आसो आर मने राखो कोनोभावेई जेनो सेटी बुझते ना पारे। बादशार हुकुम पे वजीर दुजन सिपाहीके संगे निये से बाजारे गिये पौंछालो जेखाने रुटीवालार दोकानटी छिलो। तारा गिये दोकानदारेर दाड़ीपाल्ला चेक करते शुरू करलो आर बोललो, आमादेर खबर एसेछे कारो कारो दाड़ीपाल्लार मध्ये समस्या रयेछे आर तारा ओजन कम दिये थाके। अजीर एइभावेई से रुटीवालार दोकाने आसलो, तार बाटखारा एबं दाड़ीपाल्ला देखलो सबकिछुई ठीकठाक छिलो। तो अजीर बोललो, मियानान भाई तोमार ओई दाड़ीपाल्लाटी कोथाय रयेछे जेटी दिये तुमि आटा ओजन करो? तो से रुटीवाला बोलल, सेई दाड़ीपाल्लाटी आमार दोकानेर पिछने रयेछे, आपनी अपेक्षा करुन आमी एक्षुनि निये आसछि। ए बोलार पर जखन सेई रुटी बिक्रेता दोकानेर पिछनेर दिके गेल तो उजिर लुकिये तार तहबिल थेके ओई आंगठीटी बेर करे निल। किछुक्षण पर सेई रुटीवाला तार अन्य दाड़ीपाल्लाटी निये आसलो। अजीर सब दाड़ीपाल्ला देखे बोलल, आच्छा ठीक आछे, तोमार दाड़ीपाल्ला एबं बाटखारा ठीकठाक आछे,
আর এই বলে সে সেখান থেকে চলে গেল। ওজির মহলে পৌঁছে বাদশাহকে তার আংটি দিয়ে দিল। বাদশাহ আংটিটিকে নিজের আঙ্গুলে পরে নিল। আরেকজন গোলামকে ডেকে বলল যে ওই রুটিওয়ালাকে মহলে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে রুটিওয়ালাকে বাদশাহর দরবারে হাজির করানো হলো। রুটি বিক্রেতা লোকটি বাদশাহকে দেখে অবাক হয়ে গেল যে এ তো সেই লোকটি যে আমার এখানে কাল রাতে ফকির বেশে এসেছিল। বাদশাহ বলল মিয়ানান ভাই, আমাকে মাফ করে দেবেন, কাল রাতে আমি আপনার কাছে বেশ বদল করে গিয়েছিলাম আর রুটির পরিবর্তে আপনাকে আমার আংটিটি দিয়েছিলাম। এখন মেহরবানি করে আপনি আপনার রুটির টাকা নিয়ে নিন আর আমাকে আমার আংটিটি ফেরত দিন। এটি শোনা মাত্রই সে রুটিওয়ালা ব্যক্তিটি দৌড়ে দৌড়ে তার দোকানে পৌঁছাল আর সে দোকানে পৌঁছে তার টাকা তহবিলটি দেখতে শুরু করল। কিন্তু সে সেখানে ওই আংটিটি খুঁজে পেল না। সে আবারও মহলে ফিরে এসে বাদশাহকে বলতে লাগল, জাহাপানা, আপনার সম্মুখেই আমি আংটিটি আমার টাকার তহবিলে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি গিয়ে দেখলাম সেই আংটিটি সেখানে নেই। মনে হচ্ছে কোনো চোর সেই আংটিটিকে চুরি করে নিয়ে গেছে। আমি আপনার সামনে রয়েছি, আপনি যা সাজা দিবেন আমি তা মাথা নত করে মঞ্জুর করে নিচ্ছি। রুটিওয়ালার কথা শুনে বাদশাহ রেগে গিয়ে বলল, কি বলছো, আংটি নেই? তুমি নিশ্চয়ই মিথ্যা কথা বলছো। দেখো, 10 দিনের মধ্যেই আমার আংটি আমাকে দিয়ে তোমার টাকা নিয়ে যাও। আর এই 10 দিনের মধ্যেই যদি তুমি আমার আংটি না ফেরত দিতে পারো তাহলে তোমার গলা কেটে ফেলা হবে। এখন তুমি এখান থেকে যেতে পারো। সে রুটিওয়ালা ব্যক্তিটি বলল, আল্লাহ সমস্ত কিছু করতে পারেন আর আমি আল্লাহ সুবহান ওয়া তাআলার উপর সম্পূর্ণরূপে ভরসা রাখি, তিনি অবশ্যই আমাকে সাহায্য করবেন। ইনশাআল্লাহ 10 দিনের মধ্যেই আপনার আংটি আপনি পেয়ে যাবেন। এটা বলে রুটিওয়ালা ব্যক্তিটি সালাম করে সেখান থেকে বেরিয়ে গেল। বাদশাহ তার পরিস্থিতি দেখে অনেক অবাক হয়ে গিয়েছিল। সে ভাবতে লাগল, আংটিটি তো আমি আমার আঙ্গুলে পরে রয়েছি, তাহলে 10 দিনের মধ্যেই এই বোকালোকটি আংটিটি কোথায় খুঁজে পাবে? এইভাবেই 8 দিন কেটে গেল। সে রুটি বিক্রেতা লোকটি এখন পর্যন্ত আংটি আনতে পারেনি। 9ম দিন বাদশাহ শিকার করতে যাওয়ার মনস্থির করল আর সে জঙ্গলে চলে গেল। একটি হরিণের পিছনে পিছনে ঘোড়া নিয়ে যেতে শুরু করল। তো সেই হরিণটি একটি সমুদ্রের দিকে চলে গেল। বাদশাহ সেই হরিণের পিছু করতে করতে সমুদ্রের সন্নিকটে পৌঁছে গেল। আর সমুদ্রের কাছে গিয়ে বাদশাহর ঘোড়া কোথায় একটি হোঁচট খেল আর বাদশাহ ঘোড়া থেকে সমুদ্রে পড়ে গেল। আর খুব কষ্ট করে সাঁতার কেটে কোনোভাবে সমুদ্রের কিনারায় পৌঁছালো। বাদশাহর হাত কাদা ময়লায় ভরে গিয়েছিল, তাই সে সমুদ্রের কিনারায় বসে তার হাত পরিষ্কার করতে শুরু করল। হাত পরিষ্কার করে সে দেখতে পেল যে হাতের মধ্যে তার সেই আংটিটি নেই, হয়তো সেই আংটিটি দরিয়ার মধ্যে পড়ে গিয়েছিল। বাদশাহ সেই আংটিটির কোনো পরোয়া করল না, তার কারণ সে তো একজন বাদশাহ, তার খাজানায় এমন হাজারো আংটি পড়ে রয়েছে। দরিয়ার অন্যদিকে একজন গরিব ব্যক্তি জাল বিছিয়ে মাছ ধরার জন্য বসেছিল। এখন পর্যন্ত তার জালে কোনো মাছ পড়েনি। সে মনে মনে ভাবল, যদি আমি মাছ ছাড়াই বাড়িতে যাই তাহলে আমার ছেলে পেলে না খেয়ে ঘুমাবে। সে এসব কিছু তার মনের মধ্যে ভাবছিল। হঠাৎ করে জাল ঝকে উঠল। তো সে দেখতে পেল যে জালের মধ্যে একটি মাছ পড়েছে। সে জালটিকে টানতে শুরু করল। তো জালটি খুব ভারী অনুভব হচ্ছিল। সে মনে করল যে জালে হয়তো অনেক বড় মাছ আটকা পড়েছে। যখন সে জালটি পানি থেকে উপরে উঠাল তো সে দেখতে পেল যে জালে 2টি বড় বড় মাছ আটকা পড়েছে। সে এই মাছগুলি দেখে অনেক খুশি হল আর সে এই মাছগুলিকে নিয়ে বাজারে চলে গেল। আর বাজারে গিয়ে চিৎকার করে করে ডাকতে লাগলো যে তাজা মাছ নিয়ে নিন, তাজা মাছ নিয়ে নিন। যখন এই আওয়াজটি সে রুটি বিক্রেতার কানে পড়ল তো সে তার স্ত্রীকে বলল, আমরা অনেকদিন ধরে মাছ খাইনি, যাও গিয়ে ওই মাছ বিক্রেতার কাছে মাছ কিনে আনো। তার স্ত্রী বলল, 8 দিন পার হয়ে গেছে, এখন পর্যন্ত তুমি তার আংটিটি ফেরত দিতে পারোনি, 2 দিন পরেই জাল্লাদ তোমার গর্দান কেটে দেবে আর তুমি এখন পর্যন্ত মাছ খেতে চাচ্ছ। স্ত্রীর কথা শুনেই সে রুটিওয়ালা ব্যক্তিটি বলল,
আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। যদি আমি বেঁচে থাকি, রাজার সময় দেওয়ার পূর্বেই আমি তাকে তার আংটিটি ফিরিয়ে দেব। আর আল্লাহ যদি না চান, তাহলে দুনিয়ার যত বড়ই শক্তিশালী হোক না কেন, সে আমার গর্দান কাটতে পারবে না। তারপর তার স্ত্রী সেই জেলে লোকটিকে ডাক দিল, আর তার কাছ থেকে দুইটি মাছই ক্রয় করে নিল। সে ওই মাছগুলিকে রান্নাঘরে নিয়ে গেল আর সেগুলিকে ছুরি দিয়ে পরিষ্কার করতে শুরু করল। যখনই সে প্রথম মাছটিকে পরিষ্কার করল আর দ্বিতীয় মাছটির পেটটিকে কাটল, তো সেই মাছটির পেট থেকে একটি উজ্জ্বল জিনিস বেরিয়ে আসলো। তার স্ত্রী উঠিয়ে দেখল, তো বুঝতে পারল যে এটি একটি সোনার সুন্দর আংটি। আর এই আংটিটির মাঝখানে একটি হীরা রয়েছে যেটি খুব উজ্জ্বল। আংটিটি দেখে সে চিৎকার করে তার স্বামীকে ডাকল, এখানে আসুন। মাছের পেট থেকে কি বের হলো? সে রুটিওয়ালা ব্যক্তিটি স্ত্রীর কথা শুনে দৌড়ে সেখানে আসলো। তার স্ত্রী তাকে সেই আংটিটি দেখালো, তো সে রুটিওয়ালা ব্যক্তিটি আংটিটিকে জলে পরিষ্কার করে নিল। আর প্রথমবার দেখেই সে চিনতে পেরে গেল যে এটি বাদশার সেই আংটিটি যেটি সে আমাকে আমানত দিয়েছিল, আর আমি যেটিকে আমার টাকার তহবিলে রেখে দিয়েছিলাম। সে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল আর অনেকক্ষণ ধরে কান্না করতে করতে আল্লাহ সুবহান ওয়া তাআলার শুকরিয়া আদায় করল। আর তারপর সে রাজদরবারের দিকে যেতে শুরু করল আর বাদশাকে তার আগমনের কথা জানালো। বাদশা তাকে মহলে প্রবেশ করার অনুমতি দিল। রুটিওয়ালা ব্যক্তিটি বাদশার সম্মুখে গিয়ে দাঁড়ালো। সালাম করার পরে হাত বেঁধে তার সামনে আদবের সঙ্গে দাঁড়িয়ে গেল। তাকে দেখে বাদশা বলল, যেই সময় আমি তোমাকে দিয়েছিলাম সেটি শেষ হওয়ার আর মাত্র একদিন বাকি রয়েছে, আর মনে হচ্ছে যে তুমি আমার আংটিটি খুঁজে পাওনি, আর তুমি সময়কে বাড়ানোর জন্য এসেছো, কিন্তু এখন আমি তোমার জন্য একদিনও আর বাড়াতে পারবো না। বাদশার কথার কোনো উত্তর দিল না, আর সামনে অগ্রসর হয়ে সেই আংটিটি সে বাদশার সামনে পেশ করে দিল। বাদশা আংটিটিকে দেখে অবাক হয়ে গেল। সে বারবার আংটিটিকে উলটপালট করে দেখতে শুরু করল, আর সে যতবারই দেখল ততবারই অবাক হয়ে গেল যে এটি সেই আংটি কি না যেটি আমি পরেছিলাম আর যেটি দরিয়ার মধ্যে পড়ে গিয়েছিল। সে অনেকবার দেখার পরে ভালোভাবে চিনে গেল যে এটি আমারই আংটি। সে বলতে লাগলো, আল্লাহু আকবার, তুমি এই আংটিটি কোথায় পেলে? বাদশা চিৎকার করে বলল যে এই আংটিটি তো আমার হাত থেকে দরিয়ার মধ্যে পড়ে গিয়েছিল। বাদশার এমন কথা শুনেই সে রুটিওয়ালাও অনেক অবাক হয়ে গেল। সে বলল, আমি বুঝতে পারছি না জনাব, আপনি এটি কি বলছেন? আংটিটি তো আমার টাকার তহবিল থেকে হারিয়ে গিয়েছিল। তো বাদশা বলতে লাগলো, না না, আমরা তোমার পরীক্ষা নেওয়ার জন্য তোমার টাকার তহবিল থেকে আংটিটি বের করে নিয়ে এসেছিলাম, আর তুমি এটি বুঝতে পারোনি। আর আমি এটি দেখতে চাচ্ছিলাম যে তুমি যে সমস্ত কিছু আল্লাহ তাআলার জন্য বলছো সেটি তুমি মন দিয়ে ভরসা করছো কি না। কিন্তু যখন তুমি আবারও এই হারিয়ে যাওয়া আংটিটি খুঁজে পেলে, তো আমি বুঝতে পেরে গেলাম যে তোমার ইমান কত পাকাপোক্ত। এরপর বাদশা সে রুটিওয়ালাকে সমস্ত ঘটনা খুলে বলল যে কিভাবে সে শিকার করতে গিয়েছিল আর দরিয়ার মধ্যে সেই আংটিটি পড়ে গিয়েছিল, আর সেই আংটিটি পাওয়া অসম্ভব ব্যাপার ছিল, কিন্তু আল্লাহ তাআলা সব কিছুর উপর কুদরত রাখেন। আর যে আল্লাহ সুবহান ওয়া তাআলার উপর ভরসা রাখে তাকে আল্লাহ তাআলা একাই ছেড়ে দেন না। তারপর সে লোকটি বাদশাকে জানালো যে কিছুক্ষণ পূর্বে একজন মাছ বিক্রেতা মাছ বিক্রি করার জন্য এসেছিল, আর আমি তার কাছ থেকে দুইটি মাছ কিনে নিয়েছিলাম, আর একটি মাছের পেট থেকে এই আংটিটি বেরিয়ে আসলো। সে রুটিওয়ালার সমস্ত কথা শুনে বাদশা তাকে তার সঙ্গে একটি সিংহাসনে বসালো, তাকে অনেক পুরস্কারে পুরস্কৃত করল। আর কিছুদিন পরে সে বাদশা জানতে পারল যে রুটি বিক্রেতা লোকটি কোরআন ও হাদিসের একজন আলিম। তারপর বাদশা তাকে রাজ্যের একটি বড় কাজী বানিয়ে দিল। বন্ধুরা, অবশ্যই যারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন।